জামাত হবে পথের একটা ভিখারি, তা হতে আমি কোনোদিনই দেব না। আর আমিও যে আপনাকে বলছি পিতা, আপনার এই আবিজাতের রাজপ্রাসাদে আমি আর এক মুহূর্ত থাকব না। এই মুহূর্তে আমি আমার স্বামীর হাত ধরে আপনার এই প্রাসাদ ছেড়ে আমি চলে যাব। চলো চলো কুমার। তাই চলো। আও সুজন, আমি তোমাকে বন্দী করব। আমার অপরাধ? ভিখারি হয়ে তুমি ছাদ দিতে হাত বাড়িয়েছো। আমার একমাত্র কলিজার টুকরো কঙ্কাপতিকে তুমি অশান্তির পথে টেনে নিচ্ছ, তাই আমি তোমাকে কঠোর শাস্তি দেব। সবার সিংহ মহারাজ, সাপ কে ওর পিঠের ছাল তুলে নাও। কঙ্কাপতি, তাই তাই কাঁপছে মহারাজ। শয়তান আবার বুঝতে পারবে ভিখারি হয়ে রাজকুমারীকে বিয়ে করার শাস্তি কত কঠোর। না না সেনাপতি, তুমি তুমি তাকে মেরো না। না সেনাপতি, মেরো না। সেনাপতি, বন্ধ করো, বন্ধ করো সেনাপতি, তোমার চাবুক। সেনাপতি, বন্ধ করুন আপনার চাবুক। আমি যে ওই চাবুকের ঘাপ আমি আর সইতে পারছি না সেনাপতি সাহেব। এত সহজ আমার চাবুক বন্ধ হবে না। অমর সিংহ মহারাজ, তবে রে সারা এবার বুঝ আসারি সাহ। আমার একটা অস্ত্র দাও, আমাকে একটা অস্ত্র দাও। ভয় নাই, ভয় নাই।
এসেছি সুজন কাশিম ভাই দাও এই দাও তোমার অস্ত্র দাও দাও জমির ভাই দাও এই নাও ভাই তোমার অস্ত্র দিয়ে তুমি তুমি তোমার প্রেমিকাকে জয় করে নাও আমি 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 আজ তোর মাথাটার মাটিতে নামিয়ে দেব শয়তান যে হাত দিয়ে তুই আমাকে চাবুক মেরেছিস আর তোর হাত দুটি মুস্তরে ভেঙ্গে আমি শিকাও কুকুর দিয়ে ভক্ষণ করব শয়তান ওই তুমি আয় তুমি দুশমন একদিন আপনি আমার সঙ্গে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি আপনার কাছে যা চাইব আপনি তা আমাকে দেবেন তাই আজ আমি কি চাই জানেন মহারাজ আমি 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 আজ আপনার কাছে আমার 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 রাজকুমারীকে চাই মহারাজ অসম্ভব আমি রাজা হয়ে একটা ভিখারির হাতে নিজ কন্যাকে কোনোদিন তুলে দিতে পারি না তাহলে কি আপনার প্রতিশ্রুতি আপনি ভঙ্গ করবেন মহারাজ অন্যায় আবদার করেছে বলে তাই করতে বাধ্য হচ্ছি তাহলে কি এটাই আপনার শেষ কথা মহারাজ হ্যাঁ রাজকুমারীকে তুমি কোনোদিন পাবে না বেশ বেশ তবে আপনি একটি কথা জেনে রাখবেন আমার ভালোবাসা যদি সত্য হয়ে থাকে সত্যি যদি রাজকুমারীকে আমাকে ভালোবেসে থাকে তাহলে রাজা প্রজা সম্পূর্ণ অতিক্রম করে এই এই পৃথিবীতে মিলন আমাদের হবে মিলন আমাদের হবে কথাটা স্মরণ থাকে যেন হাসি রাজকুমারী না বিধায় রাজকুমারী চলে এসো জমির ভাই হাসি বল তুমি কোনো কষ্ট করো না তোমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে শত বাধা অতিক্রম করে তোমাদের মিলন হবে চলে এসো জমির ভাই বন্ধু দাঁড়াও কঙ্কাবতি সমর সিংহ রাজকরণ মহারাজ ওকে নিয়ে তার কক্ষে তারা বন্ধ করে রাখো নিয়ে যাও ওকে তাই করছে মহারাজ চলো রাজকুমার পিতা